হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রোন মোয়ার বা হচ্ছে ঘাস কাটার মেশিন বলা হয় এটাকে। আপনার 90.com আমাদের ওয়েবসাইটে ভিজিট করে এটা প্রোডাক্টটা অর্ডার দিতে পারেন এবং বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। 90.com লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এই প্রোডাক্টটার। এটা হচ্ছে ইলেকট্রিক। আমাদের কাছে কিন্তু আপনার হচ্ছে পেট্রোলে যেটা চলে, যেটাকে গ্যাসোলিন রোন মোয়াল বলা হয়, ওইটাও আছে, ইলেকট্রিকটাও আছে। ইলেকট্রিকটার মধ্যে দুইটা মডেল আছে আমাদের কাছে। আপনার যেটা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলা কিন্তু হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে আপনার পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা হচ্ছে 2 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমাদের দুইটা মডেল আছে ইলেকট্রিক রোন মোয়ার 1600 ওয়াটের, কিন্তু আপনার দুইটা মডেল আছে। একটা হচ্ছে 3500 আরপিএম আর একটা হচ্ছে 2800 আরপিএম। দুটোই আছে, আপনার যার যেটা প্রয়োজন হবে সেটা নিতে পারবেন। একটা হচ্ছে 45 সিটার ক্যাপাসিটি আর একটা হচ্ছে 50 সিটারের ক্যাপাসিটি। যার যেটা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনার গ্যাসোলিন আপনার হচ্ছে রোন মোয়ার দিতে চান 4 SP বা 4 হর্স পাওয়ার বলা হয়, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনার অন্য কোনো ব্র্যান্ডের যদি রোন মোয়ার বা গ্যাসোলিন রোন মোয়ার প্রয়োজন হয় বা ঘাস ট্রিমার প্রয়োজন হয়, ওইগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। জাস্ট আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, আমাদের সকল প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। কারণ হচ্ছে আমরা নবাবপুর সরাসরি আমরা কিন্তু এই মালগুলো সাপ্লাই করে থাকি, নিজেরা ইম্পোর্ট করে থাকি। আমাদের হিউজ প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, প্রায় হচ্ছে 200-এর অধিক ব্র্যান্ডের হচ্ছে, প্রায় 10,000-এর অধিক হচ্ছে হ্যান্ড টুলস পাওয়ার টুলস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ইলেকট্রিক আইটেমও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো নিলে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে। আপনারা যদি দারাজ বা আদার্স অনলাইন শপ থেকে নেবেন, তার আপনার দামটা কম্পেয়ার করে দেবেন, দামটা কিন্তু বেশি তাদের ওইখানে। প্লাস আপনার কিন্তু যে সার্ভিসটা পাবেন না, কারণ হচ্ছে ওইখানে হচ্ছে অনলাইন দ্বারা যে আপনার সাথে কমিউনিকেশন করবে, কিন্তু এখানে কিন্তু সরাসরি আমাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের সাথে আপনাদের কথা হবে, সার্ভিসটা আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর প্রতি সকল ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিও। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।